মামলি তুই তো হলে যাবি হ কিছু লাগবে না পিস বিক্রি করে পিস এক পিস 400 টাকা মানে আমটা তো সুন্দর আমটা কেজি নিলে 600 পিস এক কেজি 600 টাকা এগুলা এক পিস তো আর 1 কেজি হবে না 1 কেজি থেকে কম হবে আধা কেজি হচ্ছে সন্ধ্যা আছে আপনি কোন 1 কেজি আধা কেজি না 100 গ্রাম হোক মাপা নেই ঠিক আছে